আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চেরি মিল্কশেক। চেরি মিল্কশেক বানানোর জন্য এখানে আমি ঠান্ডা লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর সাথে লাগছে চেরি এবং চিনি। চলুন দেখা যাক কিভাবে আমি বানাই চেরি মিল্কশেক। ব্লেন্ডারের জগের ভিতরে আমি এখানে যে ঠান্ডা লিকুইড গরুর দুধ নিয়েছি সেটা ঢেলে দিচ্ছি, একদম ঠান্ডা। সাথে দিয়ে দিচ্ছি চেরি, এখানে 5টা চেরি আছে। এটা আপনাদের স্বাদ অনুযায়ী, বেশি খেতে চাইলে এর থেকেও বেশি দিতে পারেন। যেহেতু এখানে 1 মগ দুধ, তাই এখানে আমি 5টা চেরি দিলাম। সাথে দিয়ে দিচ্ছি চিনি, ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমি একটা গ্লাসে ঢেলে দেখাচ্ছি। কত সুন্দর কালার হয়েছে। এখন উপর থেকে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি। এটা শুধু পরিবেশনের সময় দিলেই হবে, কারণ এর আগে বানিয়ে রাখতে পারেন আপনার বাসায়। দিয়ে দিচ্ছি একটি স্ট্র, আর উপর থেকে একটা চেরি। হয়ে গেল আমার চেরি মিল্কশেক। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।